হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা টিকটকে নিজের ভয়েস দিয়ে ভিডিও করেন তাদের জন্য মাই সাউন্ড অপশনটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি জানি, কিন্তু গত কয়েকদিন ধরে বা অনেক দিন ধরে অনেকে টিকটক অ্যাকাউন্টে মাই সাউন্ড অপশনটা শো করতেছে না। তো আমি যদি কোনো একটা ভিডিও যখন আপলোড করার পরে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করি, তখন উপরে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আসে, বাট এখানে কিন্তু কোনো মাই সাউন্ডের অপশন আসে না। আপনি যদি কোনো গ্যালারি থেকে সাউন্ড দিয়ে ভিডিও বানাতে চান তাহলে কিন্তু পারবেন না, কারণ এখানে কোনো মাই সাউন্ড অপশনটা নাই। তো এই প্রবলেমটা কিভাবে আপনারা সলভ করবেন, কিভাবে মাই সাউন্ড অপশনটা আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে আনবেন, তো সেটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সেজন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখেন। তো আমি 100% শিওর আপনারা টিকটকের সাউন্ডে মাই সাউন্ড অপশনটা আনতে পারবেন, ঠিক আছে? চলে আসলাম মেইন ভিডিওতে। তো ফার্স্ট আপনারা কি করবেন, যেহেতু মাই সাউন্ড অপশনটা আসতেছে না বা শো করতেছে না, ফার্স্ট আপনারা কি করবেন, টিকটক গুগল প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে লিখবেন টিকটক। তো টিকটক লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? টিকটক লিখে সার্চ করে দেওয়ার পরে টিকটক অ্যাপটা আপডেট করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ফার্স্ট। টিকটক অ্যাপটা আপডেট করে দেওয়ার পরে টিকটক অ্যাপটা ওপেন করবেন। তো টিকটক অ্যাপসে চলে যাবেন, ঠিক আছে? টিকটক অ্যাপসে চলে যাওয়ার পরে অ্যাপসের উপরে নক করে ধরবেন। ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো। এই তো অ্যাপ ইনফোতে চলে আসবেন। আসার পরে এখান থেকে ফোর্স স্টপ করে দিবেন। ফোর্স স্টপ করে দেওয়ার পরে এখানে আরো অনেকগুলো পারমিশন দেখতে পারবেন। এখানে বলছেন পারমিশন। আপনাদের ফোনের সেটিংটা একটু অন্যরকম হতে পারে, বাট এখানে পারমিশন অপশনটা পেয়ে যাবেন। তো এখানে যত পারমিশন আছে সব কিছু কিন্তু অ্যালাউ করে দিবেন। প্রত্যেকটা অপশনকে অ্যালাউ করে দিবেন, যতগুলো অপশন আছে। তো তারপরে আপনারা আপনাদের টিকটক অ্যাপসটাকে ওপেন করবেন। তো আমি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। তারপরে আপনারা আপনাদের টিকটক প্রোফাইলে চলে যাবেন। টিকটক প্রোফাইলে চলে যাওয়ার পরে উপরে পাবেন 3 লাইন অপশন। ওই 3 লাইন অপশনে ক্লিক করে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো গাইস, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। আসার পর উপরে বলছেন অ্যাকাউন্ট, সবার উপরে অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো আপনাদের টিকটক অ্যাকাউন্টটা যদি বিজনেস অ্যাকাউন্ট করা থাকে তাহলে অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট করে দিবেন। তো আমার টিকটক অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট করা আছে, আমি পার্সোনাল অ্যাকাউন্ট করে দিচ্ছি। সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, সুইচ এনিওয়ে করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্টই পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আগে কিন্তু 4টা অপশন আসতো, এখানে কিন্তু এখন কিন্তু 3 লাইন অপশনে ক্লিক করলে 3টা অপশন আসে। তো আপনাদের ক্ষেত্রেও 3টা অপশন আসবে। তারপরে এখন যদি আমি কোনো একটা ভিডিও আপনি শুট করতে চাই, তারপরে এখানে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করলাম। করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 3টা অপশন চলে এসেছে। আগে কিন্তু উপরে মাই সাউন্ড অপশনটা ছিল, ঠিক আছে? তো এখন টিকটক অ্যাপসটা আপডেট করার কারণে এখানে 3টা অপশন এসেছে, ডিসকভার, ফেভারিট অ্যান্ড ইউর সাউন্ড। দেখতে পাচ্ছেন হয়তো ইউর সাউন্ড। তো এই ইউর সাউন্ড অপশনটা কিন্তু আমাদের কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু টিকটক অ্যাপসটা আপডেট করার ফলে আপনারা কিন্তু নতুন আরও অপশন পাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপলোড, এখানে আরেকটা নতুন অপশন পাবেন। এখানে কিন্তু আপনাদের এই যে ইউর সাউন্ড অপশনের ভিতরে গেলে এখানে কিন্তু আপনারা আপনাদের ফোনের ভিতরে যেগুলো অডিও আছে, সব অডিও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এখানে আপনারা আরেকটা এক্সট্রা অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, আপলোড সাউন্ড ফ্রম ভিডিও। মানে আপনি কিন্তু যে কোনো ভিডিও থেকে সাউন্ড নিতে পারবেন। আমি যদি এই আপলোড সাউন্ড ফ্রম ভিডিও অপশনের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার গ্যালারিটা ওপেন হয়ে যায়। তো আমি আমার গ্যালারি থেকে যে কোনো ভিডিও থেকে কিন্তু অডিও নিতে পারবো, ঠিক আছে? তো ধরেন আমি একটা ভিডিওর উপরে ক্লিক করলাম, তারপরে আপলোড সাউন্ড ফ্রম ভিডিও, মানে এই ভিডিও থেকে সাউন্ডটা আমি নিয়ে নিলাম। এই যে ভিডিও, এই ভিডিও থেকে কিন্তু আমি কিন্তু শুধু সাউন্ডটা নিয়েছি। তো এতে কি হচ্ছে, এই সাউন্ডটা নিয়ে নেওয়ার পরে যদি সাউন্ড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার ওই সাউন্ডটা কিন্তু এখানে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো ওই সাউন্ডটা হয়তো এখানে চলে আসতেছে। তো এতে কিছু প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কিন্তু। তো গাইস, আগে যখন আমরা আমাদের কোনো ভিডিও থেকে নিজের ভয়েস দিয়ে ভিডিও করার সময় যখন আমরা কোনো ভিডিও থেকে অডিও আলাদা করতাম, তখন কিন্তু ভিডিও টু অডিও নামে কোনো অ্যাপ কিন্তু আমাদের ইনস্টল করতে হইতো। বাট এখন কিন্তু টিকটক আপডেট করা হয়ে যাওয়ার কারণে
এখন কিন্তু টিকটক আপডেট হওয়ার কারণে এখানে কিন্তু আপলোড সাউন্ড ফ্রম ভিডিও অপশনটা দিয়ে দিয়েছে, যার কারণে আমরা কি করতে পারবো, আমাদের গ্যালারি থেকে কোনো ভিডিওর সাউন্ড কিন্তু আমরা এখান থেকে মানে অটোমেটিকলি নিতে পারবো। তো এরকম করে কিন্তু আপনারা আপনার টিকটক অ্যাকাউন্টের মাই সাউন্ড অপশনটা কিন্তু খুব সহজে কিন্তু পেতে পারেন এবং কিন্তু খুব আপডেট অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে মাই সাউন্ড অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের টিকটক অ্যাপসটাকে আপডেট করবেন এবং যে কাজগুলো করতে পারলাম সেই কাজগুলো করবেন, তাহলে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের মাই সাউন্ড অপশনটা পেয়ে যাবেন। ঠিক আছে, তো গাইস এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিবেন এরকম নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।